আসসালামু আলাইকুম সবাইকে। আমি আপনাদের প্রিয় ফাহাদ খান বলছি শ্যামলী র্যাঙ্কস ইমার্ট থেকে, এবং সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল দ্য অ্যাপ্লায়েন্স গুরু। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো র্যাঙ্কস ইমার্টে আপনারা রাইট নাও কি কি ফ্রিজ পাচ্ছেন। সামনে ঈদ চলে আসছে, এখন আমাদের সবারই কম বেশি ফ্রিজের প্রয়োজন। এটা খুবই একটা দরকারি অ্যাপ্লায়েন্স একটা প্রোডাক্ট। ফ্রিজের মধ্যে আমরা স্যামসাং করি, এলজি করি, হিটাচি করি। আমাদের কাছে এলজি ফ্ল্যাগশিপ সব ধরনের মডেলগুলোই পাবেন, স্পেশালি নক সিরিজের সব ধরনের মডেল আমাদের কাছে আছে। স্যামসাং এর ফ্ল্যাগশিপ মডেল আছে, হিটাচির সব ধরনের ফ্ল্যাগশিপ মডেল অ্যাভেলেবেল আমাদের কাছে। তাহলে চলুন আজকে আপনাদেরকে দেখে নিয়ে আসি আমাদের ফ্রিজগুলো। দিস ওয়ান এলজি ওয়ান অফ দ্য বেস্ট ফ্ল্যাগশিপ প্রোডাক্ট নক। এই সিরিজ আপনার কি পাচ্ছেন? এই সিরিজের মেইন বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নক। আপনি নক করলেই আপনার স্ক্রিনে মনিটরে আপনি দেখতে পারবেন, আপনার এই স্ক্রিনের মনিটরে এই গ্লাসের মধ্যে কি কি খাবার আছে। আপনাকে ফ্রিজ খুলতে হবে না, জাস্ট এই পোর্শনটা খুলে আপনি জুস, ফ্রুটস, আপনার ড্রিঙ্কসের বোতল যা আছে সবকিছু আপনি নিয়ে নিতে পারবেন। দেন এইটা হচ্ছে সম্পূর্ণ নন ফ্রস্ট, বিন্দু পরিমাণ বরফ জমবে না আপনার স্কিনে। হাতের বাম পাশটা সম্পূর্ণ ডিপ এবং ডান পাশটা সম্পূর্ণ নর্মাল। হাইজিনিক ফ্রেশ আছে, খাবার কখনো গন্ধ হবে না। এক খাবারের ব্যাগটা আরেক খাবার যাবে না, এক খাবারের গন্ধ আরেক খাবারে যাবে না। এই ছাড়া এইটার মধ্যে হচ্ছে আপনারা পাবেন ঠান্ডা পানি। যদি আপনি ক্রাশড আইস চান ক্রাশে দিবেন, কিউব চাইলে আপনি কিউবে দিবেন। জাস্ট এখানে প্রেস করলে হবে এবং পানিটা আপনাকে দিতে হবে এই পোর্শনে। এই পোর্শনে আপনি 4 লিটার পানি রাখতে পারবেন। আপনি 4 লিটার পানি দিয়ে রাখবেন, দেন আপনি এখান থেকে ঠান্ডা পানি কিউব আইস যেটা চান আপনি নিয়ে নেবেন। এছাড়া এই ফ্রিজের মধ্যে হচ্ছে বিল্ট ইন স্টেবিলাইজার দেওয়া আছে, এবং এই ফ্রিজটার রাইট নাও প্রাইস হচ্ছে 3,47,900 টাকা। 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 3,27,900 টাকা। আমাদের এক্সচেঞ্জ অফার অ্যাভেলেবেল। আপনার বাসায় যদি পুরাতন ফ্রিজ থাকে, ওই পুরাতন ফ্রিজের আমরা একটা ভালো একটা ভ্যালু ধরে দিব, দেন আপনি এই ফ্রিজটা নিতে পারবেন। এই ছাড়া বিস্তারিত জানার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফোন করে আসবেন। আমার লোকেশন, এই র্যাঙ্কস ইমার্টের লোকেশন হচ্ছে শ্যামলীতে। ঢাকার ভেতরে যে কোনো জায়গায় আমাদের ডেলিভারি ফ্রি। ঢাকার বাইরে আমরা ডেলিভারি করে দিব, বাট সেখানে শর্ত প্রযোজ্য। আপনাদের কিছু কন্ট্রিবিউশন করতে হবে, আমরা কিছু কন্ট্রিবিউশন করব। এলজির নক এই ফ্রিজটি হচ্ছে 674 লিটার। এই ফ্রিজটার রাইট নাও ওয়ারেন্টি হচ্ছে 10 বছরের কম্প্রেসার, 1 বছর পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস। 1 বছর পর্যন্ত আপনারা 1 পয়সাও পেমেন্ট করবেন না, পরে পেমেন্ট করবেন কিন্তু বাসাতে সার্ভিস পাবেন। দেন আপনাদেরকে আমি একটা স্যামসাং এর ডবল ডোর দেখে নিয়ে আসি। স্যামসাং এর সবচেয়ে হটেস্ট, কুলেস্ট এবং সবচেয়ে বিক্রিত মডেল বলা হয় RS72B4, এই কালো কালারটাতে। এই কালো কালারটাও সেম। আপনার হাতের বাম পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ এবং ডান পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। ইনভার্টার টেকনোলজি, 4 মাসে আপনার 100 টাকার উপরে বিদ্যুৎ বিল আসবে না। দেন এটার মধ্যে অল অ্যারাউন্ডিং কুলিং দেওয়া আছে। অল অ্যারাউন্ডিং কুলিং এর সুবিধা হচ্ছে আলাদা আলাদা চেম্বার থেকে হচ্ছে ঠান্ডা বাতাস ফ্লো করে, যার কারণে হচ্ছে কম্প্রেসারের উপর প্রেশার কম পড়ে। এই কম্প্রেসারের উপরে প্রেশার কম পড়ার কারণেই স্যামসাং কিন্তু এই ফ্রিজটাতে 20 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি দিচ্ছে, এবং 2 বছরের পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস, লাইফ টাইম হোম সার্ভিস। এলজির মতো ঠিক স্যামসাং এই ফ্রিজটাতেও কখন আপনার খাবার গন্ধ হবে না, এক খাবারের গন্ধ আরেক খাবার যাবে না, এক খাবার ব্যাকটেরিয়া আরেক খাবার যাবে না, এবং বিল্ট ইন স্টেবিলাইজার আপনি পেয়ে যাচ্ছেন এই ফ্রিজের সাথে। তাহলে জেনে নেওয়া যাক স্যামসাং এই হট প্রোডাক্টটির প্রাইস কত। এই প্রোডাক্টটির প্রাইস রাইট নাও চলছে 1,70,900 টাকা, যার এখন কোনো ডিসকাউন্ট নেই। আমাদের এক্সচেঞ্জ অফার আছে, আপনি পুরাতন ফ্রিজ দিয়ে আমাদের কাছে এক্সচেঞ্জ অফারে ভালো একটা প্রাইস করে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। এছাড়া যে কোনো তথ্যের জন্য তো আমি ফাহাদ আছি, আমাকে কল করবেন। এই ফ্রিজটি হচ্ছে 700 লিটারের। এরপর নিয়ে আসি আপনাদেরকে হচ্ছে হিটাচি ফ্রিজ। ওদের স্পেশালিটি হচ্ছে গ্লাস ডোর। এই গ্লাস ডোরের সুবিধা কি? এটা কিন্তু টেম্পার্ড গ্লাস করে হিটাচি। এটা মানে আপনি ভাবতে পারেন, অনেকের মাথায় আসে যে গ্লাস ডোর, আমার বাচ্চা আছে বাসায়, বাচ্চা কোনো কিছু দিয়ে হিট করলে তো এটা ভেঙে যাবে। না, সম্পূর্ণ ভুল। এটা টেম্পার্ড গ্লাস। আমি নিজে থেকে আমার এই কার্ডটা দিয়ে, জাস্ট আইডি কার্ড দিয়ে আমি হিট করে দেখাচ্ছি।
এই গ্লাস কখনো ভাঙবে না, ফাটবে না, আর স্পেশালিটি হচ্ছে কখনো মরিচা আসবে না এই গ্লাসের মধ্যে। এটা একটু ডিফারেন্ট ফ্রেঞ্চ ডোর, আমরা এটাকে ফ্রেঞ্চ ডোর বলি 4টা ডোর হওয়ার কারণে। উপরের পোর্শনটা হচ্ছে আপনার সম্পূর্ণ নর্মাল এবং নিচের পোর্শনটা হচ্ছে ডিপ, এবং এই ডিপের মধ্যেও কিন্তু একটু আলাদা আলাদা পার্ট আছে। এই পোর্শনটাকে আপনি চাইলে সম্পূর্ণ 4টা পোর্শনে ভাগ করতে পারেন। আপনি চাইলে ফ্রিজার অ্যাজ ইউজুয়াল ফ্রিজার অংশ ফ্রিজার হিসেবে ইউজ করতে পারেন, সফট ফ্রিজার যদি কোল্ড ড্রিঙ্কস রাখেন, চিল মিট আছে মাংস মেরিনেট করে রাখলেন, অথবা আপনি গ্রাম থেকে আপনার 40 কেজি বা 50 কেজি হচ্ছে আম চলে আসছে, আমটা নর্মাল রাখার পর আপনার জায়গা হচ্ছে না, তখন এটাকে জাস্ট রেফ্রিজারেটর করে আপনি আম এখানে রাখতে পারবেন। এছাড়া হচ্ছে এখানে আইস মেকার একটা আছে। আইস মেকারের সুবিধা হচ্ছে আপনি এই পোর্শনটাতে শুধু পানি দিয়ে দিবেন, এই পোর্শনে পানি দিয়ে দিলে দেন একটা সার্টেন টাইম পর যখন আপনি আইস মেকার প্রেস করবেন আপনার এখানে বরফ চলে আসবে এবং আপনি বরফটা নিয়ে নিতে পারবেন। এছাড়া এটা ভ্যাকুম কম্পার্টমেন্ট আছে। ভ্যাকুম কম্পার্টমেন্টের কাজটা কি? ভ্যাকুম কম্পার্টমেন্টের কাজ হচ্ছে এই পোর্শনে হচ্ছে আমরা যখন যে কোনো লেবু, টমেটো বা অন্য কোনো সবজি কাটার 2 থেকে 3 ঘন্টা পর ওই সবজির মধ্যে কালো দাগ চলে আসে, বাট আপনি এই ভ্যাকুম কম্পার্টমেন্টে যদি রাখেন তাহলে 1 মাসও আপনার ওই সবজি নষ্ট হবে না এবং কালো দাগ আসবে না। এছাড়া এখানে ভেজিটেবল 4টা বক্স দেওয়া আছে, ট্রিপল পাওয়ার ফিল্টার দেওয়া আছে। ট্রিপল পাওয়ার ফিল্টারের কাজ হচ্ছে আপনার কখনো খাবার গন্ধ হবে না, এক খাবার ব্যাকটেরিয়া আরেক খাবারে যাবে না, এবং এই ফ্রিজটাতে হিউমিডিটি সেন্সর দেওয়া আছে ট্রিপল পাওয়ার ফিল্টারের সাথে। ধরেন যে আপনার সবজিটাকে ফ্রেশ রাখার জন্য ওখানে হালকা হালকা ময়েশ্চার ক্রিয়েট করবে, যেটা অনেক ফ্রিজ করে না, বাট অনেক ফ্রিজের মধ্যে ডিফারেন্ট অনেক টেকনোলজি দেওয়া থাকে, বাট এটার মধ্যে আপনি হিউমিডিটি টেকনোলজিটা পেয়ে যাবেন। এছাড়া এটাও ইনভার্টার টেকনোলজি, সারা মাসে আপনার 100 টাকার উপর বিদ্যুৎ বিল আসবে না, এবং সম্পূর্ণ নন ফ্রস্ট, এবং এটা রেফ্রিজারেটর আর ফ্রিজার নর্মালটাকে মানে কন্ট্রোল করার জন্য এই পোর্শনটা দেওয়া আছে, আর ডিপটাকে কন্ট্রোল করার জন্য এই পোর্শনটা দেওয়া আছে, আর এখানে একটা চাইল্ড লক দেওয়া আছে। এখানে যদি আপনি 5 সেকেন্ড ধরে রাখেন এই পোর্শনটা সম্পূর্ণ আপনার লক হয়ে যাবে। রাইট নাও হিটাচির RWB 640 ফ্রেঞ্চ ডোর, এই ফ্রিজটির লিটার হচ্ছে 638 লিটার, 2,84,000 টাকা এমআরপি প্রাইস, 13,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,70,700 টাকা পাচ্ছেন। এছাড়া আমাদের র্যাঙ্কস ইমার্টে এক্সচেঞ্জ অফার তো চলছে। দেন আমি আরেকটা ডবল ডোরের সাথে আপনার পরিচয় করিয়ে দিই। এইটা হচ্ছে হিটাচির RS800, এটা ওয়ান অফ দ্য বেস্ট সেলিং একটা মডেল হিটাচি। অনেকটা আপনারা দেখে আসলেন স্যামসাং এর মতো অনেকটা, স্যামসাং ওইটা হচ্ছে আপনার ফাইবার বডি, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্লাস বডি, সেম জিনিস, কখনো ভাঙবে না, ফাটবে না, মরিচা আসবে না এই ফ্রিজের মধ্যে। এটা হাতের বাম পাশটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ, ডান পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এবং ট্রিপল পাওয়ার ফিল্টার দেওয়া আছে। খাবার কখনো গন্ধ হবে না, এক খাবারের গন্ধ আরেক খাবারে যাবে না, এক খাবারের ব্যাকটেরিয়া আরেক খাবারে যাবে না। এবং ইনভার্টার টেকনোলজি, ডুয়াল ফ্যান কুলিং আছে, আলাদা আলাদা ফ্যান চেম্বারকে ঠান্ডা করে থাকে। RS800 এই মডেলটি 641 লিটার, এবং যার বর্তমান প্রাইস হচ্ছে 2,68,600 টাকা, 12,700 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,55,900 টাকা। এই ফ্রিজটিতেও আপনারা এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, এক্সচেঞ্জ অফার দিয়ে আমরা ভালো একটা প্রাইস করে দেব। রাইট নাও আমি আপনাদের সাথে হচ্ছে 4টা রেফ্রিজারেটর নিয়ে কথা বললাম, 4টা মডেলে। এর মধ্যে একটা দেখালাম হচ্ছে এলজির, একটা দেখালাম হচ্ছে স্যামসাংয়ের, 2টা দেখালাম হচ্ছে হিটাচি। এগুলো হচ্ছে সব হটেস্ট মডেল। এলজির বেস্ট সেলিং মডেল একটা, এলজি যেটা নক দেখালাম। স্যামসাংয়ের যে মডেলটা আমি আপনাদেরকে দেখালাম ওইটা হচ্ছে স্যামসাংয়ের বেস্ট সেলিং ডবল ডোর, এবং হিটাচির একটা ফ্রেঞ্চ ডোর যেটা হচ্ছে বেস্ট সেলিং ফ্রেঞ্চ ডোর, এবং হচ্ছে হিটাচির এটা ডবল ডোর, এটা কিন্তু বেস্ট সেলিং। মানে 3টা ব্র্যান্ডের 4টা ফ্রিজ তারা বেস্ট সেলিং, এবং প্রচুর পরিমাণে হচ্ছে বিক্রি হচ্ছে, এবং এর আফটার সেল সার্ভিস বলেন সবকিছু হচ্ছে ফ্যান্টাস্টিক, এবং ফ্রিজের কোয়ালিটিও খুব ভালো। আমার রিকোয়েস্ট হচ্ছে, আমি আসলে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমি ফাহাদ দীর্ঘ প্রায় অনেক দিন ধরে আছি র্যাঙ্কস ইমার্টের সাথে। যে কোনো প্রোডাক্ট কেনার আগে আপনি যখন 1 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, একটা ফ্রিজ কিনবেন ফ্ল্যাগশিপ মডেল, কারণ এখানে যতগুলো মডেল দেখালাম কোনোটাই আপনার 1.5 লাখ টাকা নিচে না। তো যখনই আপনারা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ মডেল কিনবেন, কষ্ট করে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, আমি ফাহাদ, আমাকে একবার কল করবেন। নেওয়ার আগে আপনার এরকম হইতেও পারে যে আপনি আসার পর হচ্ছে প্রাইসে আপনি পাচ্ছেন না, আপনি ফ্রিজটা হচ্ছে না বা প্রাইজিংয়ে, আপনি ফ্রি পরামর্শের জন্য হলো আমাকে কল দেন, আমি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য এবং
ফ্রি পরামর্শ দেওয়ার জন্য আমি আছি, ফাহাদ। আজকে আমি আপনাদের সাথে কথা বললাম শুধু ফ্রিজ নিয়ে, ফ্ল্যাগশিপ ফ্রিজ নিয়ে। ইনশাল্লাহ সামনে আমার রেগুলার ভিডিও আসবে, আপনারা আমার সাথে থাকবেন এবং আমার যা অ্যাপ্লায়েন্স গুরু এই চ্যানেলের সাথে থাকবেন। অ্যাপ্লায়েন্সের যত ধরনের ইনকোয়ারিজ আছে, যত ধরনের আপনাদের ইনফরমেশন প্রয়োজন পড়বে, আমাকে কল করবেন। আমি ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার প্লাস ফেসবুকের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ তিনোটাই দিয়ে দিচ্ছি লিঙ্ক। আপনারা আমার সাথে দয়া করে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিব, সঠিক প্রোডাক্ট দিব এবং সঠিক সার্ভিসটা আপনারা র্যাঙ্কস ইমার্ট থেকে পাবেন, কারণ র্যাঙ্কস ইমার্ট হচ্ছে অথরাইজড ডিস্ট্রিবিউটর সবগুলো কোম্পানি। তো ইনশাল্লাহ সামনে নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।